আজকে আমাদের কাছে একটি নোভা সিআরটি টিভি এসেছে। আর এই টিভিটির সমস্যা অন হয় না, টিভিটি অন হয় না। দেখুন আমাদের এখানে কিন্তু স্ট্যান্ড বাই যে লাইটটি লাল আলো জ্বলে আসে, কিন্তু রিমোটে অন করলে টিভিটি অন হয় না। আমরা একটি রিমোট দিয়ে অন করার চেষ্টা করছি। আমরা রিমোটে অন করলাম, টিভির ভিতরে চিচ করে হালকা একটু শব্দ হচ্ছে, কিন্তু টিভিতে কোনো আলো নেই। এই সমস্যাটি কিভাবে সমাধান করা যায় সেটি আজকে দেখানোর চেষ্টা করব। সমস্যাটি সমাধান করার জন্য আমরা টিভিটি খুলে নিয়েছি এবং কিছু ভোল্টেজ পরিমাপ করব। বেশিরভাগ টিভি বা যে কোনো টিভি সার্ভিসিং বা রিপেয়ারিং করার জন্য ভোল্টেজের উপর আমাদেরকে নির্ভর করতে হয়। আমরা টেকনিশিয়ান যারা আছি, ভোল্টেজই আমাদেরকে বলে দেবে টিভির কোথায় সমস্যা। টিভি সার্ভিসিং করতে অবশ্যই আমাদেরকে খুব ভালোভাবে জানতে হবে কোথায় কত ভোল্টেজ থাকে, এবং এই টিভিটিও সারার জন্য আমাকে ভোল্টেজ পরিমাপ করতে হবে। আমি এর জন্য মেইন কিছু ভোল্টেজ পরিমাপ করে দেখব কোন ভোল্টেজটি আমাদের মিসিং আছে। এর জন্য আমি একটি ডিজিটাল মিটারে 200 ভোল্ট ডিসি 200 ভোল্ট সিলেক্ট করে নিলাম। প্রথমেই বি প্লাস ভোল্টেজটি আমাদের কত আছে আমি সেটি দেখার চেষ্টা করছি। দেখুন বি প্লাস ভোল্টেজটি আমাদের মিটারে 108 ভোল্ট দেখাচ্ছে এবং রেজিস্ট্যান্স পার হয়ে ফ্লাইব্যাগেও কিন্তু 108 ভোল্ট প্রবেশ করছে। আউটপুটের মাঝখানের যে পিনটি, সেই পিনেও কিন্তু 108 ভোল্ট আছে। এটি আমাদের বি প্লাসের লাইনটি পরিমাপ করলাম। এখন আমরা ভার্টিক্যাল যে লাইনটি, ভার্টিক্যালে কিন্তু 25 ভোল্ট আছে। তারপরে রেগুলেটরে 10.4, সাউন্ড আইসিতে 10.6। তো আমাদের টিভিটি স্ট্যান্ড বাই অবস্থায় আছে। আমরা স্ট্যান্ড বাইটি, এই যে এখানে আমাদের কিবোর্ডের লাইন আমরা অন করে নিলাম। স্ট্যান্ড বাই অন করার সাথে সাথে টিভিটি অন হয়েছে, সার্কিটটি স্ট্যান্ড বাই অন হয়েছে, কিন্তু আমাদের বি প্লাস ভোল্টেজটি 53 ভোল্ট আছে, মানে ভোল্টেজটি কমে যাচ্ছে। এবং আমাদের স্ট্যান্ড বাই অন হয়েছে, আমরা বুঝতে পারবো চ্যানেল বক্সে যদি 5 ভোল্ট দেখায়, দেখুন এখানে ভোল্টেজ কম 3.5, যেহেতু আমাদের বি প্লাস ভোল্টেজটি কমে গেছে, সেই জন্য চ্যানেল বক্সেও ভোল্টেজটি কম যাচ্ছে। আর চ্যানেল বক্সটি ভোল্টেজটি গেলেই আমরা বুঝতে পারি স্ট্যান্ড বাই কিন্তু অন হয়েছে। যখন আমরা দেখব একটি টিভিতে স্ট্যান্ড বাই অন করার পরে ভোল্টেজ কমে যায়, এই বি প্লাস অথবা ভার্টিক্যাল মানে যত ভোল্টেজগুলো আছে সবগুলো ভোল্টেজ যদি কমে যায়, অবশ্যই আমার টিভিটি কোথাও শর্ট হচ্ছে। আর স্ট্যান্ড বাই অন হওয়ার পরে ফ্লাইব্যাকের থেকে শর্ট হতে পারে, আউটপুট থেকে শর্ট নেই। আউটপুট থেকে যদি শর্ট হতো তাহলে স্ট্যান্ড বাই থাকা অবস্থায় শর্ট হতো, আবার স্ট্যান্ড বাই অন করার পরেও শর্ট হতো। ফ্লাইব্যাক এবং ইয়ক কয়েল এই দুটি শর্ট থাকলে কিন্তু আমাদের এ ধরনের সমস্যা আমরা পেয়ে থাকি। আরও একটি জিনিস শর্ট না, ওটা হচ্ছে যদি আমাদের বি প্লাসের যে ভোল্টেজটি, এখানে ক্যাপাসিটার থাকে 47-160 ভোল্ট, এই ক্যাপাসিটারগুলো যদি দুর্বল হয় তাহলে কিন্তু ভোল্টেজ যখন ফ্লাইব্যাকটি অন হয়, ভোল্টেজের চাপ পড়াতে আমাদের ভোল্টেজটি কমে যেতে পারে। এক্ষেত্রে আমি প্রথমেই দেখে নিব আমাদের যে বি প্লাসের যে ভোল্টেজটি স্ট্রং আছে কিনা। আর স্ট্রং আছে কিনা বুঝতে গেলে এখানে দেখুন একটি জাম্পার অথবা রেজিস্ট্যান্স ব্যবহার করা হয়েছে 2.2 ওহমস অথবা 1.5 ওহমস
এই রেজিস্ট্যান্টটি আমি খুলে নেব এবং এখানে একটি 60 ওয়াট অথবা 40 ওয়াট এসি 220 ভোল্ট কাচের যে বাল্বগুলো আছে ওই বাল্ব লাগিয়ে আমরা পাওয়ারটি টেস্ট করে নিব। প্রথমে বাল্ব লাগানোর আগে অবশ্যই এই যে 2.2 ওহমসের যে রেজিস্ট্যান্ট আছে, রেজিস্ট্যান্টটি আমাদেরকে খুলে নিতে হবে। আমি খুলে নিলাম উল্টা পাশে। এই যে দেখুন একটি রেজিস্ট্যান্ট 2.2 ওহমস 2 ওয়াট, এই রেজিস্ট্যান্টটি আমি খুলে নিয়েছি এবং আমি একটি 60 ওয়াট দেখুন এসি বাল্ব বি প্লাসে লাইন পাওয়ার স্ট্রং আছে কিনা দেখার জন্য লাগিয়ে নিচ্ছি। একটি তার নেগেটিভে আমি লাগিয়ে নিচ্ছি। এখানে ক্যাপাসিটার নেগেটিভে লাগালেও হবে। 160 ভোল্ট 47 মাইক্রোফ্যারাড যে ক্যাপাসিটারটি আছে, চপার থেকে যে বি প্লাসের একটি বাইর হয়ে যে ক্যাপাসিটারে গেছে, সেই ক্যাপাসিটারের নেগেটিভে এবং পজিটিভে আমরা বাল্বের কানেকশনটি দিয়ে নিলাম। আমরা এখন এসি প্লাগটি ইন করে নিচ্ছি। দেখুন আমাদের বাল্বটি জ্বলে উঠেছে এবং 108 ভোল্ট কিন্তু স্থির আছে। এতে করে আমরা বুঝতে পারলাম আমাদের পাওয়ারের যে ভোল্টেজটি বি প্লাস, এই ভোল্টেজটি কিন্তু স্ট্রং আছে। এই অবস্থায় আমি স্ট্যান্ড বাই অন করব। স্ট্যান্ড বাই অন করাই আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টিউনার বক্সে যে চ্যানেল বক্স, সেখানে কিন্তু 5 ভোল্ট প্রেজেন্ট আছে। আর চ্যানেল বক্সে 5 ভোল্ট প্রেজেন্ট থাকা মানেই স্ট্যান্ড বাই অন হয়েছে, আমাদের সিস্টেমটি অন হয়েছে। তাহলে আমরা বুঝতে পারছি আমাদের সিস্টেম যে সেকশনটি এবং পাওয়ারের যে সেকশনটি, এই দুইটি সেকশন সম্পূর্ণ ওকে আছে। তারপরেও কিছু ভুল থাকতে পারে। আমরা অন্য সেকশন মানে আমরা ফ্লাইব্যাগ এবং ইয়ক কয়েলের কাজটি করার পর বুঝতে পারবো সম্পূর্ণ ওকে আছে কিনা। আসলে অনেক সময় ছোট কারণেও অনেক বড় বড় সমস্যা হয়ে থাকে, আমরা বুঝতে পারি না। আমি টিভিটি অফ করে নিচ্ছি। এবং যে রেজিস্ট্যান্টটি আমি ফুলে লাইন দিয়েছিলাম সেটি আবারও লাগিয়ে নিতে হবে। যে রেজিস্ট্যান্টটি আমরা খুলেছিলাম সেটি ঝালাই দিয়ে নিচ্ছি। এখন আমি যেটি টেস্ট করব সেটি হচ্ছে আমাদের এই ফ্লাইব্যাগ থেকে শর্ট হচ্ছে কিনা, ইয়ক কয়েল থেকে শর্ট হচ্ছে কিনা। ইয়ক কয়েলের এই দেখুন লাল যে মোটা তারটি আছে, এই তারটি আমরা সার্কিট থেকে আলাদা করে দেব। ইয়ক কয়েলের লাল তারটি আমাদের যেহেতু অ্যাডজাস্ট, এই সকেটটি জ্যাকটি সম্পূর্ণ অ্যাডজাস্ট সকেটটি, কাজে আমরা গোটাটাই খুলে নিলাম। এখন লাইনটি দিব। এসি কর্ডটি ইন করলাম। ইয়ক কয়েলের লাইনটি খুলে দেওয়ার পরেও কিন্তু আমাদের বি প্লাসের ভোল্টেজটি শর্ট দেখাচ্ছে, মানে কমে আসছে, 108 থেকে 52 ভোল্ট দেখাচ্ছে। আমরা বুঝতে পারলাম ইয়ক কয়েলটি আমাদের শর্ট হয়নি। এখন আমাদের বাকি আছে দেখার ফ্লাইব্যাগ। এই যে ফ্লাইব্যাগটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ফ্লাইব্যাগটি আমরা চেঞ্জ করে দেখব ঠিক থাকে কিনা, ভোল্টেজটি সঠিক থাকে কিনা। এবং টিভিতে এসি লাইন লাগালে কিন্তু আমাদের এই ফ্লাইব্যাগের মধ্যে চি করে শব্দ হচ্ছে। দেখুন খুলে দিলাম, শব্দটি নেই। এসি প্লাগটি খুলে দেওয়ার পর শব্দটি নেই। সুতরাং আমাদের ফ্লাইব্যাগটি এখন চেঞ্জ করে দেখতে হবে।
ফ্লাইব্যাগটি ঝালাই দেওয়া হয়ে গেছে। ইয়ক কয়েলের তারটি খুলেছিলাম, সেটিও লাগিয়ে নিচ্ছি। ফ্লাইব্যাগটি কিন্তু আমাদের লাগানো হয়ে গেছে। আমরা টিভিতে এসি সংযোগটি দিয়ে দেখব আমাদের বি প্লাসের যে ভোল্টেজটি ডাউন হয়ে যাচ্ছিল সেই ভোল্টেজটি ঠিক থাকে কিনা। আমরা এসি সংযোগটি দিয়ে নিচ্ছি এবং আমাদের ভোল্টেজটি কিন্তু ডাউন হয়নি। আউটপুটের এই যে মাঝখানের যে পিনে, এখানে ডিজিটাল মিটার দিয়ে ভোল্টেজ সম্ভবত দেখাবে না। বি প্লাসটি কিন্তু স্ট্রং আছে এখনও, দেখুন 108 ছিল 160 দেখাচ্ছে। এবং আমি টিভিতে যদি দেখাই, দেখুন আমাদের টিভিতে কিন্তু আলো চলে এসেছে। আমাদের বি প্লাস ভোল্টেজটি আর ডাউন হচ্ছে না, টিভিটি অন হয়ে গেছে। অন তো আগেই হয়েছিল স্ট্যান্ড বাই, কিন্তু আলো ছিল না, আলোটি এসে গেছে। ভোল্টেজ মাপার একটি বিষয় আপনাদেরকে বোঝানোর জন্য আমি অ্যানালগ মিটারটি নিয়েছি এবং আমার মিটারটি 250 ভোল্টে সিলেক্ট করে নিয়েছি, ডিসি 250 ভোল্ট। দেখুন বি প্লাসে আমাদের 107-8 এরকম দেখাচ্ছে। আর ডিজিটাল মিটারটিতে কিন্তু আমাদের আউটপুটের এই যে মাঝখানের যে পিনটি ফ্লাইব্যাগের সাথে সংযুক্ত, এখানে কিন্তু কোনো ভোল্টেজ দেখালো না। আর অ্যানালগ মিটারে কিন্তু এখানে দেখুন 150 কাছাকাছি, প্রায় 140 এরকম ভোল্ট দেখাচ্ছে। এখানে আমরা একটি পার্থক্য বুঝতে পারছি ডিজিটাল মিটার এবং অ্যানালগ মিটারের। দেখুন এখানে ভোল্টেজ দেখাচ্ছে, কিন্তু ডিজিটাল মিটারে ভোল্টেজ দেখায় না। আর এই ভোল্টেজটা যখন আপনার 150 পার হয়ে যাবে, তখন কিন্তু আমাদের এই আউটপুটটি সাধারণত বেশি কাটে। যাই হোক, এ বিষয়ে অন্য আরেকটি ভিডিওতে আপনাদেরকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। আমাদের এই কাজটি এভাবে ভোল্টেজ পরিমাপের মাধ্যমে সফল হয়েছে। টিভির কাজ করতে গেলে অবশ্যই কোথায় কত ভোল্টেজ থাকে এগুলো আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। কারণ ভোল্টেজ যদি আমাদের মনে না থাকে, আমরা কিভাবে বুঝবো যে এখানে এত ভোল্টেজ থাকার কথা, আর কীভাবেই বা রোগ ধরব। তো খুব মনোযোগ সহকারে আপনারা মনে রাখবেন। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের উপকারে আসতে পারে।
যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। আশা করছি নতুন নতুন ভিডিও আপনাদের ভালো লাগবে এবং যারা নতুন টেকনিশিয়ান তারা অবশ্যই ভালোভাবে কাজ শিখতে পারবে আমার ভিডিও দেখে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ। The Institute. See Paul and Maggie during the nighttime.